ডিম দিয়ে আজ এমন একটি রান্না করব যেটা আগে কখনো আপনারা খাননি। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন যে কিভাবে রান্নাটা আমি করি। একদমই অন্যরকম একটা রান্না, এবং এই রান্নাটা কিন্তু তেল মশলা খুবই কম লাগে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নুন হলুদ দিয়ে দিয়েছি। ডিম ভাজার জন্য এখানে ফ্রাই প্যানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে। তো একবার হলে এইভাবে রান্নাটা অবশ্যই করবেন। আশা করছি সবাই খুব ভালো পছন্দ করবে। ডিম ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। এই রান্নাতে লাগবে কচুরমুখী। তো এখানে কচুরমুখীটা আমি কেটে নিয়েছি। রান্নার জন্য এখানে আমি তেল দিয়ে দিচ্ছি কিছুটা। ফোড়নে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব গোটা জিরে। দিয়ে দেব কেটে রাখা কচুরমুখী। কচুরমুখীটা 20 সেকেন্ড নাড়িয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। দিয়ে দেব হলুদ গুঁড়ো। নাড়িয়ে চাড়িয়ে নেব 20 সেকেন্ড। সেকেন্ড হয়ে গেছে। দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কচুরমুখী মধ্যে পরিমাণ মতো জল দিয়ে প্রেসার কুকারে বসিয়ে দিয়েছি। একটা সিটি দিয়ে নামিয়ে নেব। রান্নার জন্য মশলা এখানে জিরেটা গোটা জিরে দিয়েছি, একটু গরম করে গুঁড়ো করে নেব। প্রেসার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি, তারপর কড়াইতে দিয়ে ফুটিয়ে নিচ্ছি। কচুরমুখী একদমই সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব এই পর্যায়ে ভেজে রাখা ডিম। দিয়ে দিচ্ছি জিরে ভাজার গুঁড়ো। রান্নাটা হয়ে এসছে, নামিয়ে নেব। রান্নাটা এখানে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি।